নিজের বাগানের আদা পাতা। এটা 3 জনের জন্য স্যুপ রান্না করতেছি। 2 কাপ পানি, এটা ডিম দিব, কর্নস্টার্চ গুলে রেখেছি, দিব লেমন গ্রাস আর কিছু পাতলা পাতলা করে স্যুপ রান্না হচ্ছে। সস তৈরি করে নিলাম, চিলি, লেমন গ্রাস, পারফেক্ট পাওয়া যাবে না, দিয়ে দিচ্ছি কর্নস্টার্চ। হয়ে গেছে, 3 সেকেন্ডের বেশি না।